ভাই সাথে সাথে কি গরম পানি বের হচ্ছে? ভাই সাথে সাথে গরম পানি। এটা কি আনছেন? এটা হচ্ছে বাজাজের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। 24 ঘন্টা গরম পানি পাবেন। মানে 24 ঘন্টায় গরম পানি? জি জি, 24 ঘন্টায় গরম পানি। মানে অনেক গিজার আছে 10-15 মিনিট 20 মিনিট বসে থাকতে হয়, সেটা বসে থাকতে হবে না এটাতে? এটা কিচ্ছু করতে হবে না, এটা আপনার সাথে সাথে, এই যে দেখেন সাথে সাথে গরম পানি। আচ্ছা দেখেন, দেখছেন একদম কমপ্লিট গরম পানি, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, ধোঁয়া কিন্তু উঠতেছে, সাথে সাথে কিন্তু আপনারা গরম পানি পাবেন। বাজাজের ইনস্ট্যান্ট কিন্তু গিজার। আচ্ছা দেখেন, এই যে আবার একটু দেখাই দিচ্ছি, দেখেন একটু অন করে দেখাইলাম যে এটা কি পরিমাণ গরম পানিটা আছে, দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে দেখেন এটা কিন্তু গরম পানি আসতেছে একবারে সাথে সাথে, মানে অন করার সাথে সাথে এটা গরম পানি আপনারা পাবেন। মানে বসে থাকতে হবে না আপনাদের, কোনো অপেক্ষা নাই, সুইচ দিবেন আর গরম পানি। এই যে দেখেন ধোঁয়া উঠতেছে কিভাবে। আচ্ছা আচ্ছা দেখেন, এইটা কিন্তু ধোঁয়া উঠতেছে। কতক্ষণ সময় লাগতে পারে ভাই দেওয়ার সাথে সাথে? দেওয়ার সাথে সাথে একদম কমপ্লিট গরম পানি। এই পানি এখন এই যে দেখেন ধোঁয়া উঠতেছে। আচ্ছা দেখেন এখন কিন্তু ধোঁয়া উঠতেছে, আর গ্লাসও কিন্তু ঘামাই গেছে। দেখেন এই গরম পানি হওয়ার কারণে কিন্তু গ্লাসটা ঘামিয়ে গেছে। চা করে খেতে পারবেন। দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে। ওয়াও, দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে। আর এটার গরমটা যে হবে কিরকম টেম্পারেচারটা হতে পারে? এটা টেম্পারেচার গিয়ে দাঁড়াবে 70 পর্যন্ত ম্যাক্সিমাম। 70 পর্যন্ত? যেহেতু এটা ইনস্ট্যান্ট, এটাকে বলা হয় ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। আচ্ছা, বিশেষ করে এখন শীতের দিন অনেকের বাসায় দেখা যাচ্ছে যে গিজারের ব্যবস্থা নাই। আচ্ছা, তো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই ইজি একটা প্রোডাক্ট। আচ্ছা, এবং এটা সুইটেবল প্রোডাক্ট। এটা যে কোনো জায়গায় বাসা চেঞ্জ করলে আপনি নিজেরটা নিজে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়। দেখেন কত ছোট একটা জিনিস। আচ্ছা দেখেন, অনেকে তো টিনের, অনেকে গ্রামে দেখা যাচ্ছে যে টিন সিটের বাসা, এখন দেখা যাচ্ছে যে একতলার উপরে আপনার পানির লাইনের ব্যবস্থা আছে। আপনি এরকম একটা ইনস্ট্যান্ট গিজার যদি নিয়ে যান, আপনি এটার মাধ্যমে আপনি রান্নাঘরেও ব্যবহার করতে পারবেন, ওয়াশরুমেও আপনি ব্যবহার করতে পারবেন, ওয়াশরুমেও ব্যবহার করতে পারবেন। আচ্ছা দেখেন, এইটাতে সুবিধা হচ্ছে কি জানেন, এটা তো ইনস্ট্যান্ট। আপনি সুইচ দিচ্ছেন, কল ছাড়ছেন, সাথে সাথে গরম পানি পাচ্ছেন। আর বড় বড় গিজারে কিন্তু 10-15 মিনিট সময় দিতে হয়, যার কারণে বিদ্যুতের একটা ব্যাপার আছে। এই জিনিসটা দিয়ে ধরেন আপনি বড় 20 লিটার বা 25 লিটার বা 30 লিটারের একটা বালতি পানি নিয়ে নিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 2 মিনিট সময় লাগে। একটা বালতি ভর্তি কিন্তু 2 মিনিট সময়, তার মানে এটা 2 মিনিট চললো। এই 2 মিনিটে দেখা যাচ্ছে আপনার গোসল শেষ। আর বড় বড় গিজার নিলে দেখা যায় 15-20 মিনিট বসে থাকতে হবে, তারপরে পানি নিবেন, তারপরে গোসল করবেন। দেখেন আমরা যখন পানিটা নেই, এক বালতি পানি কিন্তু পুরোটাই আমাদের গরম লাগে না। সাপোজ 20 লিটারের যদি বালতি হয়, সেক্ষেত্রে 15 লিটার ঠান্ডা পানি থাকে, 5 লিটার গরম পানি থাকে। এটা তো সুবিধা হচ্ছে আপনি কলটা দিচ্ছেন, আপনার স্বাভাবিক একটা গরম পানি পাচ্ছেন, যেটা দিয়ে আপনি গোসল করতে পারলেন। আবার দেখা যাচ্ছে কলের স্পিডটা একটু কমাই দিচ্ছেন, আপনার গরমের স্পিডটা আবার বেড়ে যাবে। জি, আচ্ছা, এটা কি কন্ট্রোল করার কোনো সিস্টেম আছে? এটা সম্পূর্ণ অটোমেটিক। এটা শুরু হবে আপনার মনে করেন যে 28 থেকে শুরু হবে। আচ্ছা, মানে কথার কথা শীতের দিন তো পানি তো ঠান্ডা হয়ে থাকবে অনেক। আপনি যখন এটা সুইচটা দিয়ে দিবেন, এটা মুহূর্তের মধ্যে 25 থেকে 28 চলে যাবে। 25 থেকে 28, হ্যাঁ। এরপরে 30 থেকে এটা আস্তে আস্তে বাড়তে ম্যাক্সিমাম 75 পর্যন্ত যাবে। 75 পানির ফ্লো যদি ম্যাক্সিমাম দিয়ে রাখেন, তাহলে এটা একটু আস্তে আস্তে বাড়বে। পানির ফ্লোটা যদি একটু কমা দেন, তাহলে এটা দ্রুত বেড়ে যাবে গরমটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটার গরম পানি দেখা যাচ্ছে বিশেষ করে অজুর ক্ষেত্রে, গোসলের ক্ষেত্রে, রান্না বান্না, কাপড় চোপড় ওয়াশ, বিভিন্ন কাজে আপনার এটা খুব ফাস্ট হবে। আচ্ছা, আর বড় বড় গিজারের ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎটা অনেক বেশি লাগে। এটা তো চললো মাত্র 2 মিনিট। আচ্ছা, 2 মিনিটে দেখা যাচ্ছে আপনার গোসলের পানি হয়ে গেল। দেখেন সারাদিন যদি আপনাদের 10-15 মিনিটও যদি আপনারা ইউজ করেন, মনে করেন 15 মিনিট আমি ইউজ করলাম সারাদিনে, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে? এটা সারা মাস ব্যবহার যদি করেন, আপনার বিল সর্বোচ্চ 250 থেকে 300 টাকা আসবে। 250 থেকে 300 টাকা। আমি আগেই বলেছি যে আপনি 30 লিটার পানি নিয়েছেন, 2 মিনিট সময় লাগছে, এই 2 মিনিটই সে চললো। আচ্ছা ওকে, সেক্ষেত্রে এটা কিন্তু এখানে ভাই এখানে লেখা আছে 3 লিটার, মানে 3 লিটার পানি থাকবে নাকি? এটা সার্কেল আছে ভিতরে, এটা ছোট একটা ট্যাঙ্ক আছে, সার্কেল ট্যাঙ্ক, যেটাকে 3 লিটার বলা হয়। 3 লিটার পানিটা ওখানে গিয়ে সার্কেলিং হবে এবং ওই জায়গা থেকেই পানিটা গরম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, যদি হঠাৎ করে দেখা যাচ্ছে যে আপনার কথার কথা আপনি এটা ব্যবহার করছেন, ব্যবহার করে রেখে দিলেন, এটার মধ্যে 3 লিটার পানি আর কি রিজার্ভ থাকবে। 3 লিটার পানি রিজার্ভ থাকবে। পরবর্তী ঠান্ডা পানিটা এটার সাথে মিক্স হয়ে আপনার গরম পানিটা পাবেন, জি। আচ্ছা আচ্ছা ওকে, তো দেখেন এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের। আমি এটার বক্সটা একটু দেখাই। দেখেন বাজাজের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আর আমরা জানি কিন্তু বাজাজ ব্র্যান্ডের প্রোডাক্ট কেমন হয়। এটা হচ্ছে বাজাজের রুম হিটার। বাজাজের একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ার করি, দেখেন এখানে ব্লেন্ডার মেশিন আছে আমাদের কাছে কতগুলা মডেলের। আচ্ছা, বাজাজের এই যে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, এখানে দেখেন একটা মিক্সার গ্রাইন্ডার কত বছর ওয়ারেন্টি দেওয়া? 5 বছর। এই যে দেখেন একটা মিক্সার গ্রাইন্ডার কত বছর ওয়ারেন্টি দেওয়া? 7 বছর।
একটা মিক্সার গ্রাইন্ডার দেখেন কত বছর ওয়ারেন্টি, 5 বছর ওয়ারেন্টি দেওয়া। বাজাজ এমন একটা কোম্পানি যার প্রতিটা পার্টস বিল্ড কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি থাকে। আপনি বাজাজের একটা মিক্সার গ্রাইন্ডার কিনলে আপনার 10-15 বছর আর কখনোই ব্লেন্ডারের প্রয়োজন হবে না। আচ্ছা আচ্ছা। আর আমরা আজকে যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি সবগুলাই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। আচ্ছা, এটা ভাই অনেকেই চিন্তা করে যে গিজার মানে একটু সমস্যা থাকতে পারে, সেফটিটা কি থাকবে? সেফটির ব্যাপারটা আমি বলে দিই, এটা একটু খেয়াল করবেন, এখানে কি লেখা আছে দেখেন মাল্টিপল সেফটি সিস্টেম। মাল্টিপল সেফটি সিস্টেমের ব্যাখ্যাটা আমি একটু দিয়ে দিচ্ছি। আমার এখানে দেখেন এখন কি আছে, পাওয়ারে আছে, শুধু পাওয়ারে আছে, হিটিং এ কি আছে? হিটিং এ নাই। আমার কলটা কিন্তু বন্ধ, কলটা বন্ধ, যার কারণে হিটিং এর যে পাওয়ারটা দরকার, আচ্ছা হিটিং এ পাওয়ার দরকার, এখানে যখন ঠান্ডা পানিটা প্রবেশ করবে তখন সেন্সরটাকে আপনার স্টার্ট দিয়ে দিবে, হিটিংটা দরকার, হিটিংটা তখন দরকার। এখন তো ভিতরে পানিটা গরম, কলটা বন্ধ, যার কারণে দেখেন এটা হিটিংটা এখন বন্ধ আছে, হিটিংটা বন্ধ আছে এখন সাথে সাথে কিন্তু হিটিংটা বন্ধ। যখন আমি কল ছাড়বো তখন আবার হিটিংটা চালু হবে। তো এখানে আমি যে জিনিসটা আপনাকে দেখাচ্ছি এটা কি লেখা, মাল্টি সেফটি সিস্টেম দেখাচ্ছে, মাল্টি সেফটি সিস্টেম। তারপর এটা শক রেসিস্ট্যান্ট, এটা আপনি যারা ব্যবহার করবে কখনো বিদ্যুতের শক খাবে না। আচ্ছা দেখেন, এটা এখন কিন্তু লাইন আছে, আমিও কিন্তু ধরতেছি, এটা পানি ছেড়ে পানিতে হাত দিলেও সমস্যা নাই, পানিতে হাত দিলেও আমি সমস্যা নাই। বুঝাইতে চাইছি এটার যে ওয়্যারিং সিস্টেমটা, এটার মধ্যে হচ্ছে আপনার গ্লাস প্যানেল ব্যবহার করা, গ্লাস প্যানেল, একটা যে হিটিং এর যে এলিমেন্টটা আছে এটার সাথে পানির কোনো কানেকশন নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সম্পূর্ণ আলাদা চেম্বার। তারপরে এই যে হাই রেস, মানে আপনার অনেক উঁচু দালান, পানির অনেক প্রেসার, অনেক জায়গায় দেখবেন যে গিজার বাস্ট হয়ে যায়, রাইট, এগুলো ওই ধরনের কোনো সম্ভাবনা নেই। এখানে ওয়ারেন্টি পলিসিটা একটু দেখে নিবেন। আচ্ছা, ইনার ট্যাঙ্ক আছে 5 বছর, 5 বছর ভিতরে যে 3 লিটার ট্যাঙ্ক এটা আছে, জি, হিটিং সিস্টেমটা থাকবে 3 বছর। ওকে, প্রোডাক্টের সেফটি পার্টস এর জন্য থাকবে আরো 2 বছর, জি, সর্বোচ্চ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, এইরকম একটা যদি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কিনেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 10 থেকে 15 বছর চলে যাবে। আচ্ছা, আপনার আর কখনো ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের দরকার হবে না। এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো? সারা বাংলাদেশ থেকে। আরেকটা ব্যাখ্যা আমি দিচ্ছি আপনাকে, এই জিনিসটা আপনি নিছেন, আচ্ছা, এখন হঠাৎ করে আপনার টাঙ্কির পানি শেষ হয়ে গেল, এ কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, যার কারণে এই গিজারটা নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, গিজার নষ্ট হয় কিভাবে একটু বলে দিই। গিজারের যে কয়েলটা থাকে, কয়েলটা যদি পানি পায় তাহলে কয়েলটা দ্রুত ঠান্ডা হওয়ার চেষ্টা করে, আর এইভাবেই কিন্তু স্টার্টিং করে পানিটাকে গরম করে। এখন যদি পানি না পায় তখন কয়েলটা অতিরিক্ত গরম হয়ে কেটে যায়। এখন এটা তো পানি না পাইলে এটা চলবে না, তার মানে এটা কয়েল কাটারও কোনো সম্ভাবনা নাই। আর সর্বোচ্চ ওয়ারেন্টি তো কোম্পানি থেকে দেওয়া আছে, সেটা আমি বলেই দিলাম। আচ্ছা আচ্ছা, বাজাজের সুবিধা হচ্ছে বাজাজের ভিতরে যে কয়েলটা আছে 100% কপার, 100%, যেহেতু ইন্ডিয়ান কোম্পানি, এদের প্রতিটা পার্টস আপনার এটার ইনার যে ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্কটা হচ্ছে 304 স্টেনলেস স্টিল, লাইফ টাইম গ্যারান্টি, কখনো মরিচা ধরবে না। আচ্ছা আচ্ছা, তো জীবন গ্যারান্টি দিয়ে দিব। এই প্রোডাক্টটা নিবেন, ভিতরে স্টিলের জিনিসগুলো মরিচা ধরবে না। আচ্ছা, আর প্রোডাক্টটা যদি আপনি সর্বোচ্চ ব্যবহার করতে চান, নিয়মটা হচ্ছে আমি কলটা ছেড়ে সুইচটা দিয়ে দিব। আচ্ছা, কলটা আগে ছাড়বো, কলটা ছেড়ে সাথে সাথে ইলেকট্রিক সুইচটা দিব। সুইচটা দিয়ে দিলে এই যে সার্কেলটা আছে, সার্কেলটা পারফেক্ট থাকবে। আচ্ছা আচ্ছা, পানির প্রেসারের সাথে সাথে সেন্সরটা কাজ করবে। আচ্ছা, এবং এই পরিস্থিতিতে যদি আপনি চালান, একটা গিজার কিনলে 15 বছর অনায়াসে চলে যাবে। আচ্ছা, এইটা আপনারা অবশ্যই মনে রাখবেন, প্রথমে আগে ওয়ারেন্টি কার্ড, এটা ব্যবহার বিধি সব এটার বক্সের ভিতরে দেওয়া আছে। আচ্ছা, আপনি যখন একটা কাস্টমার এই প্রোডাক্টটা নেবে, সে ওয়ারেন্টিতে লেখা আছে এটা পলিসিটা কিভাবে এটা ব্যবহার করতে হয়, একবার ইউজার ম্যানুয়ালটা দেখে নিলে এই জিনিস সে 10-15 বছর এমনিতেই ব্যবহার করতে পারবে। আচ্ছা, এটা তো যে কেউ লাইন দিতে পারবে, এটা যে কেউ। দেখেন আমার এখানে কিন্তু পানির ব্যবস্থা নেই, যেহেতু আমার এটা একটা দোকান। আমি কি করেছি, আমি নরমাল দেখেন বলে পানি রাখছি, সেই পানিটাকে হিটিং এর মাধ্যমে, এই যে দেখেন এখানে আমি একটা বুস্টার মোটর দিয়ে, যেহেতু আমার এখানে পানির লাইন নাই, মোটরের মাধ্যমে এখানে আমি পানিটা দিলাম। আচ্ছা আচ্ছা, যদি পানির লাইন থাকতো আমার তো এই ঝামেলাটা করা লাগতো না। এখন এটা করেছি শুধুমাত্র কাস্টমারদের দেখানোর জন্য, এইটা যে নিবে সে নিজেই ফিটিং করে নিতে পারবে। আচ্ছা, এবং এইগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনারা অর্ডার করবেন, অবশ্যই হোম ডেলিভারি হবে তো? এটা হোম ডেলিভারি হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এখন যেটা আপনি বলছিলেন আগে কলটা ছাড়তে হবে, আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখেন আমি এটা কলটা ছেড়ে দিলাম, আমি মোটরটা দিলাম, ঠিক আছে? আচ্ছা, ওকে। মোটরটা দেওয়ার পরে সে কিন্তু এই যে পানিটা এখন আসতেছে, পানিটা আসতেছে, রাইট। কিছুক্ষণের মধ্যে দেখবেন এখানে হিটিংটা চলে আসবে। আচ্ছা, পানিটা দেখেন কি পরিমাণ গরম। ওয়াও, দেখেন এই যে পানিটা দেখেন ধোঁয়া উঠতেছে, এবং গ্লাসটাও কিন্তু ঘামিয়ে যাচ্ছে, ঘেমে গেছে, রাইট। পানি গরম না হলে কিন্তু গ্লাসও ঘামতো না, ধোঁয়া উঠতো না। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন একেবারে সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু পূর্বের যে গরম পানিটা
পূর্বের গরম পানিটা 3 লিটার না, আচ্ছা, পানিটা যখন 1.5 লিটার 1 লিটারের কাছাকাছি চলে আসবে, আচ্ছা, সাথে সাথে আবার হিটিংটা চলে আসবে, সাথে সাথে হিটিংটা চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের চমৎকার একটা কিন্তু ইনস্ট্যান্ট গিজার, সাথে সাথে কিন্তু আপনারা গরম পানি পাবেন। আর এখন যেহেতু পানিটা দেখেন, এবার দেখেন ধোঁয়াটা আমি দেখাই ঢেলে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখছেন, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে, এবং এইটা কিন্তু সাথে সাথে গরম পানি। আর এখন কিন্তু যেহেতু গ্রামেও প্রচন্ড শীত, অনেকে কিন্তু গ্রামে কিন্তু আবারও বলছি 3 সেটের ওয়াশরুম থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো ওয়াশরুম হোক না কেন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এটা সবচাইতে কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়ায় গ্রাম সাইডে, তো প্রচন্ড শীত, রাইট। কাপড় ওয়াশ করার ক্ষেত্রে, রান্না বাড়ার ক্ষেত্রে বা গোসলের ক্ষেত্রে কিন্তু গরম পানিটা খুবই প্রয়োজনীয়। আচ্ছা আচ্ছা, অধিকাংশ জায়গাতে কিন্তু সিলিন্ডার ব্যবহার হয়, রাইট। আর সিলিন্ডারে কিন্তু পানি গরম করলেও কিন্তু অনেক গ্যাস অপচয় হয়, রাইট। এরকম একটা প্রোডাক্ট থাকলে কিন্তু আপনার সব কাজ হয়ে যাবে। আর গ্রামে বাড়িগুলোতে কিন্তু ফ্যামিলি মেম্বার অনেক বেশি থাকে, অনেক অনেক, যার কারণে এরকম একটা হয়ে গেলে সবাই কিন্তু এটা দিয়ে কাজ এবং এক ঘরে থাকলে কিন্তু পাশের ঘরের মানুষজন এসেও কিন্তু ইউজ করতে পারবে। আরেকটা জিনিস যেটা বলতেছিলেন যে ওয়াশরুম আর কিচেন রুম, হ্যাঁ, একসাথেই চাইলে ইউজ করা যাবে। এটা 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 আপনি যদি কল সিস্টেম, তো আপনি যদি আমাদের মতো ম্যানুয়াল কল করে নেন, আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে এই কল থেকে সবাই পানি নিয়ে ব্যবহার করতে পারবে, এটা সবার প্রয়োজন, সবার প্রয়োজনে। আর গ্রামে কিন্তু একটা জিনিস দেখবেন যে ওখানে কলপার কিন্তু আলাদা থাকে, কলপারটা আলাদা, ওয়াশরুমটা থাকে আলাদা, এবং রান্নাঘরটা কিন্তু কাছাকাছি থাকে। তো ওই ব্যবস্থায় সবাই কিন্তু এটা দিয়ে কাজ করে ফেলতে পারবে। আচ্ছা আচ্ছা। আর যাদের একদম পানির লাইনের ব্যবস্থা করা আছে, 1 বাই 1 লাইন যাদের, তারা তো মিক্সার করে নিবে, একটা পাইপ চলে গেছে ওয়াশরুমের দিকে, একটা চলে গেছে রান্নাঘরের দিকে, তারাও চাইলে এটা ওইভাবে ব্যবস্থা করে নিতে পারে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা আবার একটু বলে দেন। আমাদের এখানে প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা আমি আরেকটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টটা, এটা কিন্তু একদম নতুন, দেখেন এটা 2023 লাস্ট, দেখেন এই যে 06/2023 এটা লাস্ট বাংলাদেশে, মানে একবারে নতুন প্রোডাক্ট, এটা ম্যানুফ্যাকচার ডেট। আমাদের এখানে এটা ডিসেম্বরে আসছে, এই ডিসেম্বরে আসছে। তো সেই ক্ষেত্রে আমরা আবার এটার একটা লাইভে আসলাম। এটার ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে প্রোডাক্টের জন্য থাকবে 2 বছর, হিটিং এলিমেন্টের জন্য থাকবে 3 বছর, এবং ইনার ট্যাঙ্ক থাকবে 5 বছর। আপনি এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নেন, আমি আপনাকে বলে দিতে চাচ্ছি যে এটা কয়েল নিয়ে কোনো কমপ্লেন আসবে না, কারণ এটার কয়েলের মধ্যেই কিন্তু সেফটিটা ব্যবহার করা হয়। কয়েলের মধ্যে সেফটি, আপনার পানি, এই যে দেখেন আমার এই যে লাইটটা একটা দেখছেন, একটা হচ্ছে হিটিং লাইট, আর আরেকটা হচ্ছে আপনার জাস্ট পাওয়ার লাইট। যখন আপনার পানির কানেকশনটা দিয়ে দিবেন তখন হিটিংটা আসবে, এবং ম্যাক্সিমাম হিট হওয়ার পরে এই অটোমেটিকলি ভাবে বন্ধ হয়ে যাবে, আবার যখন ঠান্ডা পানি এটার মধ্যে একাধিকবার প্রবেশ করতে থাকবে তখন সে আবার অটোমেটিকলি ভাবেই অন হয়ে যাবে। আর বৈদ্যুতিক সিস্টেম যেটা আছে, এটা একটা তারটা আপনি ইলেকট্রিক কালেকশনে দিয়ে দিলেন, একটা সুইচ পয়েন্ট করে দিলে কি হবে, কলটা ছেড়ে সুইচটা দিয়ে দিচ্ছেন, দেখবেন যে মুহূর্তের মধ্যেই আপনি গরম পানি পাচ্ছেন। আচ্ছা, তবে আবার একটু বলে দিচ্ছি, প্রথমে আপনারা কলটা ছাড়বেন, পানিটা ছাড়বেন, তারপরে হচ্ছে আপনারা লাইনটা দিবেন। জি, পানিটা ছাড়ার কথাটা আমরা বারবার বলি এই কারণে, এটা পানিটা কিন্তু নিচের থেকে উপরের দিকে যায়। আচ্ছা আচ্ছা, ভিতরে যদি অনেক সময় বাতাস থাকে তাহলে একটু সময় লেগে যায়, যার কারণে যদি আগে কলটা ছেড়ে দেন বাতাসটা বের হয়ে যাবে, এবং ইনস্ট্যান্ট সাথে সাথে পানিটা ঢুকে গরম পানিটাই কিন্তু দিতে থাকবে। ওকে, তো দর্শক দেখেন, কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ইনস্ট্যান্ট গিজার কিন্তু খুবই দরকার। পাশাপাশি যদি কেউ যদি বাজাজের মিক্সার গ্রাইন্ডার চায়, অনেকে ইন্ডিয়া থেকে আনাতে পারে না, মার্কেটে কিন্তু খুঁজে এগুলা, আমাদের কাছে কিন্তু বাজাজের সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো মিক্সার গ্রাইন্ডার বলেন, রুম হিটার বলেন, ইন্ডাকশন চুলা বলেন, বাজাজের প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এবং বাজাজের নতুন প্রোডাক্ট সম্পর্কেও যদি আপনাদের ইনফরমেশন লাগে আমাদেরকে বললে আমরা অর্ডার দিলে এনে দিতে পারি। এখন এগুলোর প্রাইস কত দিচ্ছেন? এটা আমরা অবশ্যই ভাই রিকোয়েস্ট করতেছি রিজনেবল প্রাইস দিবেন, কারণ এই শীতে কিন্তু এরকম গিজার কিন্তু সবাই খুঁজতেছে। ভাইয়া বাজারে কিন্তু বর্তমানে এগুলা ডিমান্ড আছে 8,500 থেকে 9,000 টাকা। আচ্ছা, আমাদের তো আমরা বলেছি আমরা বাজাজ নিয়ে কাজ করে অনেক বছর যাবত, আমরা এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকা। 500 টাকা? জি, 6,500। বাজাজের আবার এটা কিন্তু 3 লিটার ক্যাপাসিটিও আছে, অসাধারণ একটা জিনিস ভাই। প্রাইস 6,500 টাকা, একবারে ফিক্সড প্রাইস একদম। আমাদের এটা সম্পূর্ণ অফার প্রাইস, লিমিটেড সময় আমরা একটা নির্ধারিত স্টকের উপর অফার গুলো দিয়ে থাকি। 6,500 টাকা আমরা এটা দিয়ে দিব। আচ্ছা, ওকে। সিঙ্গাপুর থেকে আছে, রাজবাড়ী থেকে আছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বাজাজের কিন্তু কারো বড় প্রোডাক্ট লাগলো কিন্তু আছে আমার কাছে, নাই যে তা না কিন্তু। আচ্ছা, এগুলো আছে আমার কাছে, এগুলো কিন্তু নির্ধারিত কিছু পার্সন আছে যারা একটু বড় প্রোডাক্ট চায়। আচ্ছা, সেই প্রোডাক্ট গুলো আমাদের কাছে আছে। এগুলো একটু বলে দেন ভাই, এগুলো কেমন? এখানে আমাদের কাছে এটা 15 লিটার হবে, 25 লিটার হবে, 25 সাইজ হয়। জি, প্রাইস কেমন থাকবে? 15 লিটারের যেগুলো আছে এগুলো আমরা দিয়েছি 13,500 করে অফার প্রাইস। 13,500। জি, আবার 25 লিটার আছে
25 লিটার দিয়েছি আমরা 17,500 টাকা। আচ্ছা ওকে। আর বেসিক্যালি বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে এই প্রোডাক্ট, এটা খুবই পপুলার। এটা আমি আমার ঢাকার হিসাবটাই আমি আপনাকে বলি, অনেকে হোস্টেলে থাকে। এখন হোস্টেলে থাকার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি চাইলে তো বড় গিজার ব্যবহার করতে পারবেন না, রাইট। আপনি যদি এরকম ছোট একটা নিয়ে নেন, আপনি যখন বাসা শিফট করবেন এক জায়গা থেকে আরেক জায়গায়, আপনার জিনিস আপনি অনেক ভাড়াটিয়ারাও কিন্তু ইচ্ছা করলেও একটা বড় গিজার লাগাতে পারে না। সেক্ষেত্রে এইটা কিন্তু আপনারা লাগাতে পারেন, যে কোনো জায়গায় যে কোনো সময় কিন্তু আপনারা মুভ করতে পারবেন। এবং এটার প্রাইস থাকছে অনলি 6,500 টাকা। আবারও বলে দিচ্ছি, যারা এই যে ব্লেন্ডার নিবে ভাই বা রুম হিটারও কিন্তু সবগুলো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা প্রাইস দিয়ে নিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেমটা কি? আমাদের এখানে যদি কেউ আমাদের শপে আসতে চায়, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ফার্মগেট, সেন্ট্রাল পয়েন্ট, আনন্দ সিনেমা হল। আনন্দ সিনেমা হলের অপোজিট মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই আপনারা পেয়ে যাবেন কোকারিস পার্ক। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে আপনার নাম ঠিকানা দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিব। আচ্ছা ওকে। তো দর্শক দেখেন, বাজাজ ব্র্যান্ডের এই ইনস্ট্যান্ট হিটারটা আপনারা কিন্তু খুবই ভালো মানের একটা হিটার কিন্তু, গিজার। সাথে সাথে কিন্তু আপনারা একবারে গরম পানি পেয়ে যাবেন। দেখেন আরো একবার দেখাচ্ছি আপনাদেরকে, সাথে সাথে দিতে পারবেন না, দেখেন কি পরিমাণ গরম। ওরে দেখেন অনেক গরম কিন্তু। দেখেন সাথে সাথেই আপনারা অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। দেখেন ধোঁয়া উঠতেছে এবং গ্লাসও কিন্তু ঘামাই যাচ্ছে। তো সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে ভাই? এটা আসলে কি আমি বলি, ঢাকার বাইরে থেকে যারা নিবে সেই ক্ষেত্রে আমরা 500 টাকা অ্যাডভান্স নেই। অনলি 500 টাকা অ্যাডভান্স নেই। এটা হচ্ছে জাস্ট ফেক অর্ডার গুলো যাতে না পড়ে। আচ্ছা, আমাদের প্রথমত আমাদের উদ্দেশ্য ছিল ক্যাশ অন ডেলিভারি। যখন আমরা দেখলাম যে অ্যাভেলেবেল ফেক অর্ডারও আসে, তখন আমরা এই পলিসিটা চেঞ্জ করেছি। আমরা ন্যূনতম 500 টাকা অ্যাডভান্স নেই এবং বাকিটা কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা ওকে। তো দর্শক দেখেন, লাইভটা শেয়ার করে রাখেন, যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।